আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আপনারা যে ঘাস বাগানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিরাজ ডেইরি ফার্মের ঘাসের প্রজেক্ট, যেখান থেকে আমরা রেগুলার আমাদের গবাদি পশুগুলোর জন্য ঘাসের যোগান দিয়ে থাকি। আর এই যে দেখুন কিভাবে ঘাস কাটা হয়। নর্মালি এই যেভাবে ঘাস কেটে মাথায় করে বা আপনার মানুষ দিয়ে নেওয়া হয় সাধারণত, এবং সেখান থেকে মেশিন বা এখন আপাতত আমাদের মেশিন কেনা হয়নি, সামনে মেশিনের জন্য বরাদ্দকৃত কিছু অর্থের প্রয়োজন রয়েছে, সেটা আমাদের প্ল্যান রয়েছে। সেটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলেই হয়তো বা ঘাসের মেশিন কেনা হবে। এবং ঘাসের মেশিনেরও অনেক সুবিধা আছে। আপনারা জানেন যে ঘাসের মেশিন দিয়ে যদি ঘাস খাওয়ানো হয় তাহলে গরুর জন্য, স্বাস্থ্যের জন্য ভালো, ওটা গরু খেতেও ভালোবাসে। আর এই যে জাতগুলো আমরা এখানে রোপণ করেছি ঘাসের, সেটি হলো মূলত পাকচং বা নেপিয়ার। আপনারা জানেন পাকচং বা নেপিয়ার এটি খুবই জনপ্রিয়। আপনার সারা বছরই মোটামুটি অলমোস্ট খাওয়ানো যায়। কারণ যদি আপনি বর্ষা সিজনে যদি একটু উঁচু জমি থাকে তবুও এই ঘাসগুলো চাষ করা যায়। বিশেষ করে বর্ষার সিজনে বাহিরের ঘাস ও অন্যান্য বিভিন্ন খড়ের প্রচুর পরিমাণে দরকার বেশি থাকে, তখন অন্যান্য ঘাসগুলোর যোগান দেওয়া টাফ হয়ে যায়। তো আপনার ব্যাকআপ ঘাস যদি থাকে সব সময়, তাহলে আপনার গবাদি পশুর জন্য কোনো খাবারের ক্রাইসিস হয় না। আর বর্তমান পরিস্থিতি যা দেখা যাচ্ছে সেটি হচ্ছে গবাদি পশুর দানাদার খাদ্যের চাহিদা অনেক বেশি, এবং যার কারণে গবাদি পশুর দানাদারের খাবারের দাম অনেক বেশি। এই কস্টিং বেশি হওয়ার কারণে আপনার ডেইরি সেকশনে লাভবান হওয়ার সম্ভাবনা খুব কমে যাচ্ছে। কেননা এক বস্তা গমের ভুসি, যার বাজার মূল্য এখন 1600 থেকে 1700 টাকা, 1700 টাকা দিয়ে আসলে দানাদার খাবার খাইয়ে গরুকে, মানে গরুর থেকে যদি আপনি আউটপুট পেতে চান তাহলে একটু টাফ হয়ে যায়। তো এই জন্য সবারই আসলে দানাদার খাদ্যের পাশাপাশি প্রচুর পরিমাণে ঘাস রোপণ করা অত্যন্ত জরুরি। কারণ ঘাস যদি আপনি রোপণ করতে না পারেন তাহলে আপনার খাবারের কস্টিংটা অনেক বেড়ে যাবে এবং খামারের লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। আর আগেই বলেছি যে ভালো ভালো জাতের গাভী যদি না পালেন এই মুহূর্তে, বিশেষ করে যারা 10 লিটারের কম দুধের গাভী পালন করেন, তাদের বর্তমান পরিস্থিতি আরও সংকটে। কারণ একটা গাভীর নর্মাল খাবার কস্টিং দৈনিক 300 টাকার উপরে যায়, 300, 350, 400 টাকাও চলে যায়। তো আপনার দুধ যদি বিক্রি করেন 500 টাকার, তাহলে সেই গাভীর থেকে আপনার আলটিমেটলি লসই হবে। তো আশা করি আপনারা এই বিষয়টি লক্ষ্য রেখে বিভিন্ন জায়গার থেকে আপনারা এই পাকচং বা নেপিয়ার ঘাসের কালেকশন করবেন এবং রোপণ করে দেবেন। এবং আপনাদের ডেইরি সেকশনের জন্য শুভকামনা, আপনাদের খামারের জন্য শুভকামনা। আর এই যে এটি দেখতে পাচ্ছেন, এরকম আমাদের আরও 2টি জমি রাখা আছে, যেখান থেকে শুধু ঘাসের প্রজেক্ট হিসেবে কাজ করতেছে, এবং সামনে হয়তো বা আরও বাড়ানোর প্ল্যান রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের খামারের জন্য শুভকামনা করবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।